প্রভু, ও প্রভু, প্রভু কেমন আছেন? আমি আপনার সেবা করতে চাই। চেনা নেই জানা নেই, তুই কে রে? আর আমার কি কোনো প্রেস্টিজ নেই? আমি যার তার সাথে কথা বলি না। সরি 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 প্রভু, আমাকে ক্ষমা করে দিন। তা তোর বাবার নাম কি? বাবা, সে কে? ওসব আমি জানি না প্রভু, আমি শুধু আপনার সেবা করতে চাই। সেবা করতে চাস? তা কি ধরনের সেবা করবি শুনি? আপনি যা হুকুম করবেন আঙ্কেল। এই সরি প্রভু। আমার বয়স এখন অনেক হয়েছে, যা তো জঙ্গল থেকে আমার জন্য একটা পাঁঠা আন দেখি। হোয়াট ইজ পাঁঠা প্রভু? পাঁঠা ইজ ছাগল, এবার বুঝেছিস? একদম প্রভু, এখনই আনছি। ও আকাশ সোনা সোনা পাপড় পাপড়। আরে বাস, সামনেই যে একটা পাঁঠা। পাঁঠা, পাঁঠা, এদিকে একটু এসো। কি হয়েছে শিয়াল দাদা, ডাকছো কেন? তুই কোনোদিন সিংহ দেখেছিস? না না, সিংহ আমি কোনোদিন দেখিনি, কিন্তু শুনেছি নাকি সিংহ খুব ভয়ঙ্কর প্রাণী। দেখবি নাকি? কিছু করবে না তো? আরে ধুর, সিংহ একটা ভীতু প্রাণী। আমি ওর সাথে প্রতিদিন খেলা করি, ও তোকে কি করবে রে? তুমি প্রতিদিন সিংহর সাথে খেলা করো? তাই নয় তো কি। আজ আমিও সিংহর সাথে খেলবো, তাড়াতাড়ি চলো। ওই দেখ, সিংহটা এখন ঘুমাচ্ছে। চল ওকে মেরে মেরে ঘুম থেকে তুলি। না শিয়াল দাদা, আমি ওখানে যাব না, আমার খুব ভয় করছে। ঠিক আছে, তোর যখন এতই ভয় করছে তাহলে আমি আগেই যাচ্ছি, গিয়ে একটু সিংহর গায়ের উপর ড্যান্স দি। আমি যখন তোকে ডাকবো তুই তখন আসবি, কেমন? ছাগল, চলে আয়, তাড়াতাড়ি নাচবি আয়। ঠিক আছে শিয়াল দাদা, এখনই যাচ্ছি। উঠে পড়ো প্রভু, তোমার জন্য পাঁঠা চলে এসছে। তোর এত বড় সাহস, তুই একটা ছাগল হয়ে বনের রাজার গায়ের ওপর উঠে নাচছিস? না রাজা মশাই, আমি নিজে থেকে এখানে আসিনি, ওই শিয়ালটা আমাকে ডেকে এনেছে আপনার গায়ের ওপর উঠে নাচার জন্য। কি মিথ্যে কথা বলছে দেখুন প্রভু। আমার সামনে মিথ্যে কথা বলার চেষ্টাও করিস না, তোকে তো আজকের একটা সাজা দিতেই হবে। আমাকে কিছু করবেন না, আমাকে কিছু করবেন না, বাড়িতে আমার ছোট্ট ছোট্ট ছানাপোনা আছে। ওসব আমি জানি না, তোকে তো আজকে আমি জ্যান্ত কেটে খাবো। শিয়াল, এই ছাগলটাকে কাটতো। এখনই কাটছি প্রভু, আজ তো তোকে মরতেই হবে। হে হে হে। ইয়া ইয়া, মর ছাগল মর, মর ছাগল মর। আমাকে কিছু করো না, আমাকে ছেড়ে দাও। পাঁঠাটা মরে গেছে প্রভু, এবার চলুন খাওয়া শুরু করি। পাঁঠার মাংসটা কিন্তু ভালো টেস্ট ছিল প্রভু, কি বলেন? হ্যাঁ হ্যাঁ, দেখে দেখে একটা জব্বর পাঁঠা ধরে নিয়ে এসছিলিস।